বন্ধু শামসু ইজ বিকামিং মাই নিউ মডেল আই থিঙ্ক। এগুলো হচ্ছে সসেজ আমার বন্ধু শামসুর জন্য। দেখে আজকে একটু আগে খাওয়াইছিলাম, বেশ ভালোই খাইছে। এই যে ওরে আল্লাহ শামসু রে, আরে আস্তে আস্তে, সব তোমার লেগেই, সব ধীরে সুস্থেই খাও। তাই খাই, গুড। ওই যে সব ফালায়া ছড়ায়া খাইতেছে, আস্তে ধীরে, কেউ নিব না, এগুলো তোমার লেগেই আছে, খাও। গুড, ভেরি গুড, বি এ ইউটিফুল। আরে এভাবে ফালাইতে থাকলে হবে, আস্তে ধীরে খাও। গুড, নাইস। What happened? You don't want to eat anymore? Good. Mm-hmm. Oh. Don't waste your food. Eat. Come on. Hmm?